আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা হচ্ছে পালসার UZ5। তো এটার সাউন্ড প্রবলেম, এটার সাউন্ড শোনেন। এই তো বাইকের সাউন্ড শুনলেন। এখন আমরা খুলতে থাকি আসলে কোন কোন সমস্যার কি প্রবলেম হয়েছে, আপনারা দেখতে থাকুন। তো এখানে আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে ওয়েট আর ব্যালেন্স যে প্রিমিয়াম আছে, এটা দুটোটারই ডিস্টার্ব আছে। তো ওই জন্য আমরা কি করব, এটা চেঞ্জ করে দিব। আর তারপরে যে টার্বিন চেনের প্রবলেম, এটা আমরা টার্বিন চেনটা খুলতেছি, দেখতে থাকুন। এখানে কিন্তু আমরা নতুন টার্বিন চেনটা এই যে দেখেন, এটা আমরা সেট করে দিচ্ছি। এখানে টার্বিন চেনের সাউন্ড ছিল, যাই হোক দেখতে থাকুন। আর গাড়ি কমপ্লিট করে আমরা আপনাদেরকে সাউন্ড শোনাবো। এখানে ওয়েট এবং ব্যালেন্সার প্রিমিয়াম, এটা দুটাই আমরা নতুন নিয়ে নিচ্ছি। এখন এটা আমরা সেট করব। এই যে দেখেন, আমরা কিন্তু এটা সেট করে নিচ্ছি। তো যাই হোক, এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে ক্লাচ বাটিটা এটা লাগাই দিব। এই যে দেখেন, আমরা এটা লাগাচ্ছি। আর লাগানোর এখানে সঠিক কিছু নিয়ম আছে। অনেক যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা অবশ্যই বুঝতে পারছেন। এখানে দুটোটা মার্কিং আছে, ওয়েট এবং ব্যালেন্সারের। এটা আপনারা সঠিকভাবে টার্বিনটা মিল করে নিয়ে লাগাবেন, তা নাহলে গাড়ি ভাইব্রেট করবে। তো আমরা লাগাচ্ছি, আপনারা দেখুন। এখন আমরা যেটা করব এটা হচ্ছে মোবিল পাম্প। তো মোবিল পাম্পের যে এখানে ওয়েল এক্সটেনশনার আছে, এটা আমরা ক্লিন করব। আর দেখেন এখানে কিন্তু ময়লা জমে আছে। তো যাই হোক, আপনারা অবশ্যই যারা এই সাইডটা খুলবেন অবশ্যই একটু চেক করবেন। আর আমরা মোবিল পাম্প খোলার পরে দেখালাম এখানে আরও অনেক ময়লা জমে আছে। তো যাই হোক, এটাও আমরা ক্লিন করে দিব। এই যে দেখেন, এই ময়লাটা এমন টাইপের ময়লা, এটা যদি ইঞ্জিনের কোনো চিকন সাইডে চলে যায় তাহলে কিন্তু ওই সাইডে মোবিল পৌঁছাবে না। আর ওই সাইডে মোবিল না পৌঁছালে আপনারা বুঝতে পারতেছেন, লোহা ঘর্ষণ খেয়ে ক্ষয় হয়ে যাবে, গাড়ির সাউন্ডের সমস্যা হবে। তো এটা আমরা সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি, আর ওই জায়গাটাও ক্লিন করে দিচ্ছি। এটা এখন আমরা কি করব, সঠিকভাবে ফিটিং দিব। তো এই তো দেখেন, আমরা ফিটিং দিচ্ছি, দেখতে থাকুন। তো গাড়ির এখন আমরা যেটা করবো, গাড়ির হচ্ছে ফিটিং করে নিব। আর গাড়ির যেটা করতে হবে, গাড়ির হচ্ছে ফিটিং করার পরে গাড়ির হচ্ছে আমরা কি করব, এই যে ট্যাপিট যে অ্যাডজাস্ট করব, এটা হচ্ছে ফিলার গেজের মাধ্যমে। তো যাই হোক, আপনারা দেখুন এবং দেখতে থাকুন আমরা কীভাবে কাজগুলো করে থাকি। আমরা এখানে প্রতিটা কাজ কিন্তু মানে যত্নের সহিত প্লাস হচ্ছে নিজের মতো করে থাকি। আমরা কাস্টমারের যে গাড়ি তা সন্তোষজনক মনে করে থাকি। ধন্যবাদ। এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে এখানে ট্যাবিটের যে ফ্রিপ্লে, এটা সঠিকভাবে অ্যাডজাস্ট করতে হবে, কারণ এটা হচ্ছে পালসার গাড়ির কমন প্রবলেম। আপনারা অবশ্যই জানেন, ঘন ঘন বন্ধ হয়ে যায়। তো যাই হোক, এখানে ট্যাবিটের ফ্রিপ্লে ঠিক থাকতে হবে। এই তো গাড়ি কমপ্লিট হয়ে গেছে, সাউন্ড শোনেন। চ্যালেঞ্জের